हेलो फ्रेंड्स, तुम्हारा सबा कम आशा करी सबा खूब भलो आओ भलो आर कथाई भलो आखन स्नान टन चले रान्नाघरे रान्ना करते बेला एक बजे एक दुई तीन बजे हतो जैक एक देखे शुरू कर समय तो स्नान टन सकाल सकाल सब हो गए आज के बर अब झुलटुल झेड़े दिल वही घर टर झाड़ दिए दिए अनेकटा काज एकटू कमे गए तो रान्ना जोर टोकर कर नहीं रान्नाघरे चले रान्ना करते स्नान करते जावर आगे गुछिए धुए गेलोम एखे देखो माछ नहीं माछ हे एखे देखो माछ नून लवण हलुद माखिए रेखे दिए एदिके पेज टमेटो जा लागे हमारे थोर भाजा करते थोर भाजा करब पेज लंका दिए और आलू दिए पटल दिए माछे झोल है तरह एगुलो गुछिए नहीं तो मध्य कि गरम जल रेखे दिए हाड़ी एक बारे गरम जल कर नहीं जलटा कि तुले रखी माछे झोलर जो आलदा जल गरम करा लागे ना और भात एदिके जल गरम हो गए भात चालो दिए दिए भात फुटे टकबक टकबक कर फुटे एबारे भात हो गए नाम और एके एके थोड़ भाजा माछर झोल परपर कर देव तो गुछिए नीले समय लागे ना एक ही हो जाए एक बजे तो दुटोर मध्य रान्ना हो जाए भात तो ही किन पाँच दस मिनट लागे तबु ए भात नाम और सवार आगे खाना बसा थोड़ भाजा एक समय लागे थोड़ भाजा बसिए नहीं भात नाम रेखे तपर उपाशे और एक कड़ाई बसिए देव तेल दोपाशे दो हो जाए वे माचे झोलटा कर नब तो चलो तुम देखते थको अभी क्यों रान्ना करी झटपट रान्ना करते हैं एक जल भरब देखो रान्नाघरे आसले ही पुरो गेमे अस्थिर तो देखो कड़ाइर मध्य आगे थकते एक तेल छो एक बसि तेल छो कि रेखे दिए तुले और किमाण मत तेल रेखे दिए दिए कलो जिरे दिए दिए कलो जिरे एक फोड़न दिए निल देव एबार पेज और लंका पेज कुची और लंका कुचिटा दिए कि भाजा कर पेयाजटा भाजार समय देखो हमें सामान्य लवण दिए सामान्य हलुद दिए दिए पेयाजटा भालो करे भेजे नेब भालो करे बोलते आरेकटू भेजे नेब एकटु लाल लाल होले तबे आमी थोड़ा दिए देव थोड़ा आमी आगे थाकते लवण दिए माखिए रेखेछिलाम तारपर किछुक्षण पर आमी धुए नियेछि तो लवण जेहेतु माखिए रेखेछिलाम एकटु लवण लवण ही थाके ओइजन्य सामान्य लवण दिएछिलाम एखाने বেশি দিতে হয় না বেশি দিলেই তাহলে থোড়ে লবণে পুড়ে যাবে ওই জন্য এমনিতে লবণ মাখিয়ে রাখলে থোড়টা আমি লবণ লবণই থাকে জন্য সামান্য দেয়া হয়েছে ঠিক আছে এবার কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে থোড়টা দিয়ে দেব আর এদিকে দেখো ভাত হয়ে গেছে ভাতটা এবার নামিয়ে নি পেঁয়াজ ভাজা এদিকে হয়ে গেছে আর এদিকে দেখো ভাতটাও নামিয়ে নিয়েছি এবার আমি থোড়টা দিয়ে দেব माछ भाजा बसिए दिए थोड़ा बारे बारे शुद्ध मेरे चेड़े नीते हैं जत ना जो हुए आसबे तक नामान आगे एक सामान्य चीनी दिए नाम और को काज नहीं शुद्ध एन बारे बारे मेरे चेड़े नीते और एदी के माछ भाजा बसिए दिए तो एदी के यो भाजते है आलू पटल और एदी के तरह मसलाटा करब एखे आदा जिरे दिए देव टमेटो टमेटो दिए मसलाटा कर देखिए माछ भाजा हो गए माछटा नामिए नहीं मसलाटाओ कर नहीं माछेर ओई तेले जेटुकु तेल छिल ओर मध्य आलू और पटल भाजा बसिए दिए एक भेजे नेब और एदिके थोड़ भाजाटा हो चीनी दिए दिए एक शुरू और एक मेरे चेड़े नहीं तरह नामिए नेब हो गए थोड़ भाजा रेडी तो नामिए नहीं देखो
কতটুকু হয়েছে দেখো, কত কতখানি ছিল আর কোনটুকু হয়েছে। যাই হোক, এদিকে আমার হচ্ছে আলু পটল ভাজা হয়ে গেছে, আর যেটুকু তেল ছিল ওর মধ্যেই আমি মশলাটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে। এখন নেড়েচেড়ে নেবো, মশলাটা ভালো করে একটু কষিয়ে নেব। আর আগে থেকে তো গরম জল কড়াই আছে, ওটাই দিয়ে দেব। ও, কাঁচা লঙ্কা দিতে ভুলে গেছি, কাঁচা লঙ্কাটা দিয়ে দিই। খুব সামান্য লঙ্কার গুঁড়ো দিতেও পারি, নাও দিতে পারি। যেটু কটা কাঁচা লঙ্কা দিয়ে হবে তো ঝাল হবে না, একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিই। তো লঙ্কার গুঁড়ো আমি আর দিলাম না, কাঁচা লঙ্কা দিয়েই করব। লঙ্কার গুঁড়ো বলছে দিতে হবে না, তো কাঁচা লঙ্কা দিয়েই করব। মশলাটা হয়ে এসছে, মশলাটা কষানো। হালকা পাতলা মাছের ঝোল হয়ে যাবে। তো এদিকে মশলা কষিয়ে জল ঢেলে দিয়েছি, ঝোলটা ফুটছে দেখছ তো, আর একটু ফুটিয়ে নিলে রান্না আমার আজকের মতন কমপ্লিট। তো রান্না আমাদের কমপ্লিট হয়ে গেছে, আর দুজনের জন্য দুই থালে ভাতও পেরে নিয়েছি। আর এদিকেই দেখো মাছের ঝোল, মাছের ঝোল আর ফোড়ন ভাজা দিয়েই আমরা খাবো। তো দুজন আমরা খেতে বসে গেছি, খেয়ে নিই তারপরে তোমাদের সাথে পরে কথা বলছি। ফ্রেন্ডস দেখো, আমি একটু সাজু করে নিয়েছি, তো অসময়ে কেন সাজলাম তোমাকে জানোই। বাড়ি দেখো, বাড়িতেই আছি, ঘরেই আছি, তো একটু সাজু করেছিলাম, কয়েকটা সব ভিডিও বানালাম। অনেকদিন পরে ব্লগ করছি, সব ভিডিও বানালাম, তো এই কদিন কেন করিনি বলবো, সবাই বলবো, সেই জন্য গল্প করতে বসে গেলাম। তো বাইরে দেখো এদিকে অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা পেরিয়ে রাত হতে গেল। সন্ধ্যাবেলায় মামা এসেছিলো, তারপরে মেয়ে এসেছিলো, মামা আবার সিঙ্গাড়া নিয়ে এসেছিলো, সেটা সিঙ্গাড়া খেলাম, সিঙ্গাড়ার চাটনি খেলাম, ভালোই লাগে সিঙ্গাড়ার সাথে চাটনি। আর চা বানিয়েছিলাম, চা সিঙ্গাড়া এইসব খাওয়া দাওয়া করে গল্প গল্প করছি, গল্প করলাম, আজকাল ওদেরকে দেখালাম না, তো ওরা চলে গেল এই মাত্র সবে। তো আমরা তালা টালা দিয়েছি, এই ঘরে আসলাম, তো ভাবলাম এখন একটু ফাঁকা টাইম আমি একটু গল্প টল্প করি, ওর মতো ব্যস্ত আছে। তো আসল কথায় আসি, তো অনেকদিন পর 4-5 দিন হয়ে গেল আমি কোনো ভিডিও বানাই না। লাস্টের দিন আমি দুটো ভিডিও বানিয়েছিলাম, পরপর 2 দিন ছাড়া হয়েছিল, মেকআপ ভিডিও আমার স্পেশাল মেকআপ ভিডিও ছাড়া হয়েছিল সেই লাস্ট, আর কোনো ভিডিও ছাড়া হয়নি। কারণ হচ্ছে কি বলতো, কদিন ধরে আমি যখন বাপের বাড়ি যাই তারপরে আসেই থেকেই কোনো সেরকম কোনো ভিউজ হচ্ছে না, সাবস্ক্রাইবার বাড়ছে না, তারপর কোনো এসএমএস আসছে না, আমার দেখে না ভীষণ মনটা খারাপ হয়ে গেলো। যে একটা কিছু আমি অপেক্ষায় থাকি কি কখন একটু এসএমএস করবে, বেশ ভালো ভালো এসএমএস করে, কমেন্ট করে, বেশ ভালোই লাগে, কমেন্ট বলে না ওইসবই। তারপরে তুই একজন আমার কাছে, এক একজন সাবস্ক্রাইবার, এক একজন কমেন্ট বলো, তারপরে ভিউস বলো, আমার কাছে এখন ভীষণ ইম্পর্টেন্ট, ভালো লাগে এইগুলো। যে একটা ভিউস মানে একজন দুজন পাঁচজন দশজন এরকমগুলো বাড়ছে, দেখতেও ভালো লাগে। এই এইগুলো দেখলে না কি বলতো, এইগুলো দেখলে মানে ব্লগ করতে, যে কোনো কিছু করতে মানে ইন্টারেস্ট বাড়ে, মানে করতে ইচ্ছা হয় সব কিছু কাজ। আমি তো সারাদিন কাজে ব্যস্ত থাকি, শর্ট ভিডিও বানানোর সময় হয় না, এই সন্ধ্যাবেলা থেকেই ফাঁকা থাকি। আজকে একটু বিকালে বানিয়েছিলাম, ঘুম আসছিল না, তো সেই জন্য সমস্ত কাজ সেরে সেরে কখন একটু সময় পাবো, কখন একটু তোমার সাথে গল্প করবো, কখন একটু ভিডিও বানাবো, এই অপেক্ষায় থাকি। অনেক কষ্ট করে বানাতে হয়, যাই হোক অনেক কষ্ট করে বানাই। এবার তখন ওরকম যখন বাড়ছে না দেখি না মনটা ভীষণ খারাপ লাগে, তারপরের দিন থেকে ধরো ভাল লাগছে না, আমি আর ভিডিও বানাবো না, ভাল লাগছে না, রোজ রোজ এত কষ্ট করে ভিডিও বানানো হয়। কাজের সময় যদি কোনো ক্যামেরা সেট করে বা ক্যামেরা ফোন ধরে ধরে কথা বলে, এই করতে করতে না অনেকটা লেট হয়ে যায়, রান্না বান্না যে কোনো কাজ করতে গেলেও সময় লাগে। তো মন যদি ভালো থাকে না তখন ইচ্ছাও করে যে না দেরি হোক যাই হোক করি, তো সেখানে যদি মন ভালো না থাকে সেই জন্য আমার এই কদিন ধরে আমি ভিডিও বানাবো কি, প্রথম এত দিন মানে ভিডিও ছাড়া আমি চলতেই পারতাম না, তোমরা দেখো না দেখো তবুও আমি হচ্ছে ভিডিও সবসময় করেই থাকতাম। ঘুরতে ঘুরতে মনে হয় কি ফোনটা নিয়ে আসিনি, এই যাই ফোন ভিডিও করা হলো না, এই করে করে করতাম। তো এই কদিন যাই না, হঠাৎ করে এতটাই মনটা খারাপ হয়ে গেল যে আমার আর ইচ্ছাই করছিল না,
তো কয়েকদিন ধরে আর ভিডিও সেরকম বানাইনি, 4-5 দিন ধরে। তো 5-6 দিন আগে আমি কয়েকজনের ভিডিও যদি দেখছিলাম, তারা বেশ বলে যে তোমরা ধৈর্য ধরে করতে থাকো, ভিডিও বানাতে থাকো, ঠিক একদিন সফল হবে। এইসব দেখলে আবার যখন মনে ইচ্ছা হয় যে না আবার বানাই নতুন করে, তো এরকম একটা ভিডিও আমি দেখেছিলাম। তো আমাদেরই খুবই এখন কি বলবো, এখন বেশ ভালো জায়গায় পৌঁছে গেছে, অনেক বড় ইউটিউবার হয়ে গেছে। তো তাদের কথাবার্তা আমার খুবই ভালো লাগে, আমি এই মুহূর্তে তাদের নাম বলছি না। তো সেই দিদির কথা শুনে আমার বেশ ইচ্ছা হলো আবার নতুন করে ব্লগ করার, বানানোর ইচ্ছাটা হলো, নয়তো একেবারে মন ভেঙে গেছিলো যে আর ফালতু ফালতু ভিডিও বানাচ্ছি, কে কি হবে, কি করে এইভাবে কি করে এগোনো যাবে। তো সেই দিদি বললো যে তোমরা এরকম ভিডিও বানাতে থাকো, ঠিক একদিন সফল হবে, আমরাও এইভাবেই বানাতে বানাতে একদিন এরকম জায়গায় পৌঁছেছি। প্রথমেই তো একটা এক লাফে গাছে ওঠা যায় না। তো সেই কথাগুলো অনেক আরও অনেক কথা বলেছে, সেই কথাগুলো শুনে বেশ ঠিকই তো বলেছে। আমিও চাই না যে কারোর হাতে পায়ে ধরেছি আমাকে প্রমোট করো, এই করো, সে করো, তারপর আমি এগিয়ে যাবো, ওইভাবেও চাই না। আমি চেয়েছিলাম প্রথম থেকেই নিজে চেষ্টায় যেটুকু পারি আর ডেলি ব্লগ, মানে আমি যা করছি সেটাই তো তোমাদের সাথে শেয়ার করবো না, তো সেইগুলোই ভেবেছিলাম দেখিয়ে দেখিয়ে সবাই যখন করছে আমিও পারবো, এই ইচ্ছাটা নিয়েই শুরু করেছিলাম। তো চেষ্টাই এখন করে যাচ্ছি, এখন চেষ্টা করেছি এতদিন, এখনও করে যাচ্ছি আর ভবিষ্যতেও করে যাব। তো ঠিকই নিশ্চয়ই হবে, আশাই আছি। তোমরা যদি সাপোর্ট করো, তোমরা পাশে থাকো, অবশ্যই পাবো, অবশ্যই আমি এগিয়ে যেতে পারবো, তোমরা বড় বড় ইউটিউবারদের মতন এগিয়ে যেতে পারবো, করবো সবার মতন, আমিও একদিন সফল হব, সেই চেষ্টাই আছি। তো এই জন্য আবার নতুন করে মন খুশি নিয়ে আবার চলে এসেছি, নতুন ভিডিও শুরু করেছি আজকে সকাল থেকে, না সকাল থেকে সরি সকাল থেকে করতে পারিনি, সকালবেলাতে কাজ টাজ করে আর হয়নি, দুপুরবেলা থেকে শুরু করেছিলাম, তারপর বিকেলবেলা একটু শর্ট ভিডিও বানিয়েছি, আবার এখন বকবক করতে তোমার সাথে চলে এসেছি। তো তো এখন ভাবছি ছোটো ছোটো ভিডিও বানাবো, তোমাদের দেখতেও ভালো লাগবে আর আমারও অল্প টাইমের মধ্যে হয়ে যাবে। তো সেই জন্য আর ছোটো ছোটো ভিডিও সত্যি দেখতেও ভালো লাগে, আমি অত বুঝতাম না কেন, সেই জন্য তোমাদের যখন যা করি সেই সব অবস্থা তোমাদেরকে দেখাতে চাই, সেই জন্য অনেকটা বড়ই হয়ে যায়। তো চেষ্টা করবো তোমাদের ভালো লাগার মতন ভিডিও বানাবো, ছোটো ছোটো ভিডিও বানাবো, দেখতেও ভালো লাগবে, তোমরা দেখো আর আমার পাশে থেকো। তো আজকে আমার ভিডিও আমি এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও সাথে, ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। তো আজকের মতন টাটা।